এই চারিদিকের সবুজটা আস্তে আস্তে পৃথিবী থেকে অনেকটা বেশি উধাও হয়ে যাচ্ছে, কিন্তু এই চারিদিকের সবুজটা দেখতে সত্যি খুব ভালো লাগে। আর এই ফুরফুরে হাওয়া সত্যি এসির থেকেও বেশি শান্তির। তো বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, মানে কাজও ছিল প্লাস একটু ঘোরাও হয়েছিল। এই দেখো মেঘটা, দেখো এই জায়গাটা জাস্ট ফিল নিচ্ছিলাম। ভীষণ ভীষণ সুন্দর জায়গা, ঠিক দূর থেকে পাহাড়ের মতো লাগছিল অনেকটা দেখতে। দিন চলে গেছিলাম বাজারে, কয়েকটা নাইট ওয়্যার কেনার ছিল, তো এটা নিয়ে নিয়েছিলাম। দোকানটা থেকে আরও দুটো জিনিস নিয়েছিলাম, তো সেইভাবে ক্লিপস নেওয়া হয়নি, এটাও নিয়েছিলাম। দেন এই যে বরমশাই বসে আছে, আর আমি এখানে দই ফুচকার জন্য অর্ডার করেছি, আর এই যে দই ফুচকা চলে এসছে, কি সুন্দর সাজিয়ে দিয়েছে। দেন বাড়ি ফেরার পথে এই মেলাটা পড়েছিল, বাট মেলায় সেভাবে ঢোকা হয়নি। নেক্সট দিন মেলায় ভেতরে গিয়ে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আগের দিন রথের মেলায় আমি এই পুতুলগুলো কিনেছিলাম, আর কয়েকটা পুতুল আমার দাদাও আমাকে দিয়েছিল, ওরাও কিনে এনেছিল। দেন এইভাবে আমি জিনিসগুলোকে সাজালাম আমার ড্রেসিং টেবিলের র্যাকে।